লইয়া কুইক দোকান আমার মাথা তাইছে ওই মাতিলাই। তো আমরা লন্ডনের কিছু প্রবলেম আমি দেখলাম, ও আরম্ভ হইয়া আছে। জামাইয়ে জামাইয়ের বাড়ি দিতা কুরবানি, বউয়ে বউর বাড়ি দিতা কুরবানি। তো এই দেশের আবার সিস্টেম আরে যাতর 18 মুরব্বীর ঘর, বউ এক মুরব্বী, জামাই এক মুরব্বী। 18 মুরব্বীর ঘর কিতা হয় এটা তো আপনারা বুঝরা। তো দুজনে মাইর করিয়া বাদে লাস্টে গিয়া ডিসিশন একটা হয় টিভি দিলে এটা চ্যানেলে ফোন করিয়া, আর ওই সোনার চাক্কা ওখানে ফোন করিয়া পয়সা দিলেন ও দেশের যে কিছু আছেন পকেট ভরাত। তো টিভি দিরা ইনটাইন নিয়া চ্যানেল রে বাটিয়া দিয়া টাইন খাইয়া যেগুন তাকের ও গুণ কুরবানি দিরা গরিব দেশাইন। তো গরিব দেশাইন তো দিতাই, আমরা দেশের কিতা গরিব নাই। তো তান্তানের জিকাও যদি বেশিরভাগই ওয়েট কত হইন, দেশও তান্তানোর মানুষ নাই, তান্তানোর কেউ নাই, এটা তো আন্দাজি মাত। দেশও মানুষ আছে, আমরা যত কোটিপতি হই না মানে আমরা কোটিপতি হলেও 800 জন গরিব একজন দুজন থাকে, তো তারারে দিয়া কুরবানিটা করাই না। আমি তারারে যদি আপনার বিশ্বাস হয় না, এলাকার একজনের দিয়ে হরকা যারে আপনি বিশ্বাস করেন। 800 জনের মাঝে বিশ্বাস নাই, এলাকার একজনের দিয়ে হরকা। তার বাদেও যদি বিশ্বাস হয় না, তো নিজে সুর হইলে তো বাপে দিয়ে বিশ্বাস নাই। ও অবস্থা দেশও কেউ আমরা তো আবার টিভি ফ্রিজের ব্যবসা দেশও তো ইদানিং শুনছি বাড়ি গেছে ডিপ ফ্রিজ হল বিকের হারাই দিতাম আস্তা গরু। তো গরু যে বগল লাই করি আস্তা যদি হারাই দো নিয়া ফ্রিজের ভিতরে যে বগরেও দরকার কিতা। তো এর মাঝে ফতুয়াও দেন কেউ যদি নিজে খাইতে ওরা আস্তাও খাইতে। তো ফতুয়া আর কৌশল আমরা মানুষের বুঝাইতে পারবে, আল্লাহরে বুঝাইতে পারতেন। আল্লাহর কাছে কৌশল গিয়ে খাটতো না। গরু খাটাওর কুরবানি দেওয়ার দিতা গরিবে পাইতো, 800 পাইতো, নিজেও খাইতা, অলটা বাঘ বাটুরা করতে হইব সুন্দর করে। বহুত বাসাইন তো দেখছি আমরা গেট লাগাইল থাকে বাড়া হকির ওরা যারা আছেন যারা গরিব মানুষ তাইন বাড়া থাকেন, বাড়া থাকিয়া গেট খুলো হয় না, মুখ চাইয়া মিটাই বাট আর কি। যারা কুরবানি দিছে এরারও মাংস দিরা, বিয়াইর বাড়ি রান ফাটাই দিরা, বিয়াইনের বাড়ি রান ফাটাই দিরা না, এটা আমরা করতাম না। আস্তা বছরে এক কুরবানি দিরা ত্যাগ করা এগুলো সমান ভাবে আপনারা বন্টন করতে হইব। কেউ কেউ বড় গরু লাগাবাড়ির ইনলিউশন 1 লাখে, আমি লইতাম 1.5 লাখে, মানে দেখাইতা পয়সা আছে না, দেখাই লইতো নাই। অহংকার যদি চূড়া আমাই যায় ভিতরে চুল পরিমাণ ওইতো নাই। বাজারের সব থেকে উত্তম গরু আপনি আনতা, সুন্দর দেখে আনতা, এগুলো ঠিক আছে। আপনার যদি মন বালা থাকে, মন পরিষ্কার রাখি, আপনি বড় জিনিস করুক, অসুবিধা নাই। কিন্তু আইবার সময় রাস্তাত মানুষের জিকাইতো কত দি আর বড় গলায় কইতাম হন্তা কিন্তু আমার পাল্লা হইছে না, এটা ঠিক নাই। এটা আমরা কেউ করতাম না। আর ও দেশের বিশেষ করি সিলেটি কমিউনিটি যে আমরা যারা আছি আশা করি আমার লগে একমত হইবা, তাই দেখরা ইনো কিতা চলে, ইনো খালি ও কারবারও চলে মাটা কি আর কি ময়ূর গুয়াক বেশি ও অবস্থা। আমার দেশের গরিব মানুষ তো ইয়া আমি আরেক দেশের চ্যানেল